Hey, what's up guys? Welcome to the Budget PC Builds. গত বিল্ডটি ছিল একটি ৭৫,০০০ টাকার Ryzen 5 3600 গেমিং অ্যান্ড এডিটিং পিসি বিল্ড। ভিডিওটি মিস করে থাকলে তার লিঙ্ক উইল বি ইন দ্য ডেসক্রিপশন বক্স বিলো। আজকে ভিডিওতে থাকছে দুইটি পিসি বিল্ড এবং তাদের কম্প্যারিজন। থাকছে একটি ইন্টেল এবং একটি Ryzen বিল্ড এবং বিল্ডের বাজেট ৫০,০০০ টাকা। আজকে আমরা দেখব ৫০,০০০ টাকায় বেস্ট ইন্টেল এবং Ryzen বিল্ড এবং আপনার বাজেট ৫০,০০০ টাকা হলে আপনি কোনটি নেবেন। অনেক দিন ধরে আপনারা এই ভিডিওটির জন্য রিকোয়েস্ট করছিলেন, সো হিয়ার উই গো। প্রথমেই থাকছে ইন্টেল বিল্ড। ইন্টেল বিল্ডে প্রসেসর হিসেবে থাকছে ইন্টেল 9 জেনারেশনের i3-9100। এটি একটি কোয়াড কোর প্রসেসর যার ক্লক স্পিড ইজ আপ টু 4.2 GHz, যা এই বাজেটে বেস্ট। মাদারবোর্ড হিসেবে থাকছে গিগাবাইটের B360M DH3H, যা 9 জেনারেশন পর্যন্ত যে কোনো ইন্টেলের প্রসেসর সাপোর্ট করবে। এর র্যাম স্লট থাকছে 4টি এবং পিসিএস স্লট থাকছে 4টি। মেমোরি হিসাবে বিল্ডে থাকছে Corsair Vengeance LPX DDR4 8GB একটি র্যাম স্টিক, যার ক্লক স্পিড ইজ 2666 MHz। স্টোরেজ হিসাবে থাকছে ওয়েস্টার্ন ডিজিটালের ব্লু এডিশনের 1TB একটি হার্ড ড্রাইভ, যার RPM 7200। রেগুলার ইউজে এই হার্ড ড্রাইভটি থেকে স্পিড পাওয়া যাবে 50 থেকে 100 Mbps এর মতো। ফাস্ট উইন্ডোজ এবং গেম লোডিংয়ের জন্য এতে থাকছে ওয়েস্টার্ন ডিজিটালের 120GB একটি M.2 SSD। গ্রাফিক্স কার্ড হিসেবে থাকছে গ্যালাক্সের GTX 1650 সুপার 4GB DDR6 গ্রাফিক্স কার্ড। এই বাজেটে এটি বেস্ট পারফর্মিং গ্রাফিক্স কার্ড। যদি বাজেট বাড়াতে পারেন তাহলে ট্রাই করবেন GTX 1660 নেওয়ার জন্য, না হলে স্টিক উইথ দ্য 1650। ইট উইল পারফর্ম ভেরি ওয়েল ইন এভরি গেম। বিল্ডটিকে পাওয়ার দিবে ফার্স্ট প্লেয়ারের ব্ল্যাক উইডো 500 ওয়াটের একটি 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই। আর বরাবরের মতোই কেসিং আপনাদের চয়েস, বাট আমার কাছে অ্যান্টেকের NX 100টি পার্সোনালি এই বাজেটে বেস্ট লুকিং বলে মনে হয়। যাই হোক, সব মিলিয়ে ইন্টেলের বিল্ডে আমাদের খরচ হবে 52,০০০ টাকার আশেপাশে, যাতে যে কোনো AAA টাইটেলের গেম আরামসে খেলতে পারবেন উইদাউট এনি কাইন্ড অফ প্রবলেম। Now, the Ryzen build. Ryzen build-এ প্রসেসর হিসেবে থাকছে Ryzen 3 1300X। এটি একটি কোয়াড কোর প্রসেসর যার বেস ক্লক স্পিড 3.5 GHz এবং বুস্টেড ক্লক স্পিড 3.7 GHz। এই বাজেটে এই সিপিইউটির পারফরম্যান্স জাস্ট আনবিটেবল। মাদারবোর্ড হিসেবে থাকছে Asus Prime B450MK মাদারবোর্ড। এতে AMD এর 3rd জেনারেশন পর্যন্ত যে কোনো AM4 সকেটের AMD CPU সাপোর্ট করবে। এতে র্যাম স্লট থাকছে 2টি এবং পিসিএস স্লট থাকছে মোট 4টি। Ryzen বিল্ডটিতেও ইন্টেল বিল্ডের মতো 8GB র্যাম ইউজ করা হয়েছে, বাট মাদারবোর্ডে 3200 বাসের র্যাম সাপোর্ট থাকায় আমরা 3200 বাসের একটি র্যাম স্টিক ব্যবহার করব DDR4-এ ইনস্টেড অফ 2666 MHz। স্টোরেজ অপশনেও এতে থাকছে সেম ওল্ড ওয়েস্টার্ন ডিজিটাল ব্লু এডিশনের 1TB হার্ড ড্রাইভ উইথ 7200 RPM, যার রেগুলার স্পিড হবে 50 থেকে 100 Mbps এর মতো। আর ফাস্ট অ্যান্ড ফ্লুয়েন্ট ওয়ার্কফ্লোর জন্য এতেও থাকছে একটি ওয়েস্টার্ন ডিজিটালের 120GB M.2 SSD। আমাদের এই বিল্ডে জিপিইউ হিসেবে থাকছে ZOTAC GTX 1660 6GB গ্রাফিক্স কার্ড। এর ফ্রিকোয়েন্সি 1785 MHz। এটি 1300X এর সাথে মিলে বেশ ভালো লেভেলের একটি গেমিং এক্সপিরিয়েন্স দিবে আপনাকে, বাট আপনার বাজেট বেশি থাকলে 1660 এর 1900 MHz এর যে ভার্সনটি আছে সেটি নেওয়ার পরামর্শ থাকলো, তাহলে পারফরমেন্স আরও বেটার পাবেন। এই পুরো বিল্ডটিকে পাওয়ার দেবে ফার্স্ট প্লেয়ারের ব্ল্যাক উইডো 500 ওয়াটের 80+ বোন সার্টিফাইড একটি পাওয়ার সাপ্লাই। এগেইন
কেসিং পুরোটাই আপনার চয়েস, বাট আমার সাজেশন থাকবে অ্যান্টেকের NX100 এর দিকে। এতে ট্রান্সপারেন্ট সাইড প্যানেল থাকায় কম্পোনেন্টগুলো শো আপ করতে পারবেন খুব ইজিলি। সো দ্যাটস ইট, 50,000 টাকায় একটি অ্যামেজিং রাইজেন বিল্ড, যাতে আপনি ডিসেন্ট টু হাই লেভেলের গেমিং করতে পারবেন আরামসে। বাট এখন কথা হলো আপনি কোনটি নেবেন। ওয়েল, গেমিং কমিউনিটিতে টিম ইন্টেল এবং টিম রাইজেন বলে একটি টার্ম আসে। সো আপনি টিম ইন্টেল হলে গো ফর দ্য ইন্টেল বিল্ড, আর টিম রাইজেন হলে গো ফর দ্য রাইজেন বিল্ড। নো নিড টু আর্গিউ হেয়ার। কিন্তু আপনি নিউট্রাল গেমার হলে কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। বাজেট অনুযায়ী দুটি বিল্ডই বেস্ট পারফর্মার, বাট আমি গেমিংয়ে রাইজেনকে স্লাইটলি এগিয়ে রাখবো এর জিপিইউ এবং ফাস্টার র্যামের জন্য। 1300X এর সাথে GTX 1660 পেয়ার্ড হয়ে একটি ডিসেন্ট টু হাই লেভেলের গেমিং পারফরমেন্স দিবে আপনাকে, যা ইন্টেল থেকে বেটার হবে। বাট ইন্টেল ইজ নোন অ্যাজ দ্য প্রোডাক্টিভিটি অ্যাপ অপটিমাইজেশন কিং। অ্যাডোবের সব সফটওয়্যারগুলো ইন্টেল অপটিমাইজড, সো প্রোডাক্টিভিটির জন্য ইন্টেলই বেস্ট অপশন। এখন কথা হলো যার প্রায়োরিটি যেটা। প্রায়োরিটি গেমিং হলে রাইজেন, আর প্রায়োরিটি প্রোডাক্টিভিটি হলে ইন্টেল। কেস ক্লোজড। প্রতিবারের মতো এবারও বেটার কোনো সাজেশন থাকলে কমেন্ট ডাউন বিলো। আমি আপনার কমেন্টটি পিন করে দেবো, অথবা ডিসক্রিপশন বক্সে ফুল ক্রেডিট সহ আপনার সাজেশনটি অ্যাড করে দেবো। আর নেক্সটে কত বাজেটের বিল্ড গাইড দেখতে চান কমেন্টে জানাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিস ভিডিও, শেয়ার ইট উইথ ইউর ফ্রেন্ড, and subscribe if you haven't done it already. Stay safe, be cool, it's Shaya Nasib, and I'll see you guys in the next video.